বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুপ্রিয়া সিম্পল লাইফস্টাইলে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব আমি আমার ফ্রিজ কিভাবে পরিষ্কার করি আর পুরো ডিপ ক্লিন করব, একদম তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর এখন ইভিনিং বলা যাবে না, তার কারণ এখন 8টা বেজে গেছে। তো আমি ফ্রিজ যে পরিষ্কার করি সমস্ত কিছু খুলে মাজা ঘষা করে একদম পুরো ডিপ ক্লিন করি। তো আজকে তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। আর এখানে দেখো কত জামাকাপড় পরে আছে, আজকে অনেক কেচেছি। তো আমি আমার ফ্রিজ কিভাবে পরিষ্কার করি, কিভাবে আমি সব গুছিয়ে রাখি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো আগে ফ্রিজটা আমি 5 ঘন্টা আগে ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ভিতরে যে বরফগুলো থাকে সেগুলো গলে গেলে ডিপ ফ্রিজটাও ডিপ ফ্রিজেরটাও ভিতরটা ভালোভাবে পরিষ্কার করতে পারবো। তো তার জন্য আমি বন্ধ করে দিয়েছি, ভিতরে জল একদম বেরিয়ে পুরো বরফ গলে গেছে। তো চলো তোমাদের দেখাই আমি কিভাবে আমার ফ্রিজ পরিষ্কার করি। তো এই দেখো ফ্রিজটা আমি একদম বরফ পুরো একদম ওপরটা একদম দেখো সব ভেঙে ভেঙে পড়ছে, পুরো একদম ডিফ্রস্ট করে দিয়েছিলাম, একদম বরফ পুরো গলে গেছে। তাহলে আমার পরিষ্কার করতে পুরো সুবিধা হওয়ার। এখানে এই যে মাছের প্যাকেট ছিল, এখানটা নোংরা, আর ফ্রিজটা খুব নোংরা হয়েছে একদম, এই যে। তো এইগুলো সমস্ত কিছু আমি এক এক করে খুলে আগে মাজা ঘষা করব। আর ভিতরটা আমি কিভাবে ক্লিন করি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আগে এগুলো খুলে নিই, তারপরে আমি পরিষ্কার করব। আর ফ্রিজটা বন্ধই ছিল, এখন আমি তোমাদের দেখাবো বলে জাস্ট একটু চালালাম, নাহলে অন্ধকার তোমরা দেখতে পাবে না। তো সবজিগুলো সব এর নিচ থেকে নামাবো, এইটা ফাঁকা করব। কিছু কিছু সবজি নষ্ট হয়ে গেছে সেগুলোকে ফেলে দেবো। আর এখানে ডিম নেই, আজকে ডিম সব শেষ হয়ে গেছে। তো দেখো সবজিগুলো আমি সব বের করে নিচ্ছি। আর যেখানে যা সব ওই সসের প্যাকেট, তারপর টমেটো খুব নোংরা হয়েছে, সব একদম বার করে নিচে রাখবো। আমার যেহেতু টেবিল নেই, নাহলে টেবিলের উপরেই রাখতাম। তো আমি একটা সাইড করে আমি নিচে সব নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি সব একদম নামিয়ে নিয়েছি, সব যে টাক ছিল একদম সব পুরো একদম যা ছিল সব নিয়ে নিয়েছি একদম। ওটা এবার আমি বেসিনে গিয়ে মাজবো, মেজে নিয়ে আসি, এইখানে রেখেছি। আর এইগুলো এখন বেসিনে নিয়ে গিয়ে মেজে আর একদম এইখানটা ভিতরটা আগে পরিষ্কার করবো। আর দেখো যেগুলো বার করেছিলাম সেগুলো এই নিচে সাইডে রেখেছি। আর সবজি অনেক আছে, আর এখানে যে সস ছিল, টমেটো, সব কিছু ওখানেই রেখেছি। তো দেখো আমি কিন্তু ফ্রিজ পরিষ্কার করি ভিম লিকুইড দিয়ে। ভিম লিকুইডটা দিয়ে আর একটা ছোট্ট আমি রুমাল মতো নিয়েছি, ওইটা দিয়ে আর একটা গামলায় জল নিয়েছি। প্রথমে ভিম লিকুইডটা দিয়ে পুরোটা একদম ভিতরটা পুরো ওই ন্যাকড়া দিয়ে ভালো করে বুড়িয়ে ভালো করে ঘষে নেবো। তারপরে বারবার করে জল পাল্টিয়ে ওই ন্যাকড়া দিয়ে ভালো করে ওটাকে তোমার পরিষ্কার করব। ওপর টোপর সব একদম ভালো করে ঘষে নেবো, নিয়ে বারবার করে জল পাল্টিয়ে আমি ভালো করে পরিষ্কার করে মুছে নেবো। আর আমি কিন্তু এইভাবে কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করি। ভিম লিকুইডটা অল্প ওই রুমালের মধ্যে নিয়ে তারপরে পুরো ফ্রিজটা একদম ভালো করে 4-5 বার করে আমি মোছামুছি করি। তো চলো আগে আমি ভালো করে এগুলো পরিষ্কার করে নিয়ে ভালো করে ধোয়াধুয়ি করে নিই। ধোয়াধুয়ি করে আর গামলার মধ্যে জলটা নিয়ে ভালো করে আমি পাল্টে নিই অনেকবার ধরে। যতক্ষণ না পরিষ্কার করে তোমার মোছা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভালো করে ভিতরটা মুছে নিই। আর একদম সাদা ধপধপ করে একদম। তো দেখো ওপরে যে তোমার ওই এটা ফ্রিজের কভারটা ছিল, ওপরটা আমি পরিষ্কার করে নিচ্ছি ছোটো রুমালটা দিয়ে। পুরো ফ্রিজটা ওপর দিয়ে আগে ভালো করে মুছে নেবো। তো দেখো আমার কিন্তু ওপরটা আর ফ্রিজের সাইডটা মোছা হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজের যে গাগুলো ছিল সেগুলো আমি ভালো করে মুছে নিচ্ছি। তো এরমভাবে করলে ফ্রিজ কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। তো দেখো আমার কিন্তু ফ্রিজ একদম ভিতরটা পরিষ্কার করা পুরো হয়ে গেছে, একদম মুছে নিয়েছি ভালো করে জল পাল্টিয়ে। আর এখন আমি একটা সুতির ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়া না ঠিক গামছা ছেঁড়ার মতো সুতি, ওইটা দিয়ে ভালো করে ভিতরটা মুছে নিচ্ছি যাতে জল না লেগে থাকে। তারপর তোমাদের দেখাচ্ছি ভিতরটা কেমন পরিষ্কার হলো।
কেমন পরিষ্কার হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভালোই লাগছে দেখে। আর আমি ফ্রিজের যে বাদবাকি যে জিনিসগুলো ছিল সেগুলো দেখো আমি বেসিনে মাজতে চলে এসেছি। ছোটোখাটোগুলো আমি বেসিনেই মেজে নিচ্ছি, আর যেগুলো তোমার বড় আছে, মানে যেগুলো সবজির যে তোমার ড্রয়ারটা ওইটা, তারপরে আরও যে বাদবাকি কাঁচের যে তোমার তাকগুলো আছে ওগুলো আমি বাথরুমে নিয়ে গিয়ে মাজবো, নাহলে এখানে এইটুকু জায়গা মাজলে জল পড়বে। চলো এগুলো আগে মেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে মুছে টুছে পরিষ্কার করে ওর মধ্যে আবার লাগাতে হবে। তো দেখো আমার সব মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ফ্রিজে তোমার যেগুলো তোমার ড্রয়ারগুলো সেগুলো আমি সব একদম এক এক করে ভালো করে মুছে নিয়েছি। শুকনো প্রথমে একটুখানি মানে মেজে আমি একটুখানি উবুর করে রেখেছিলাম জলটা ঝরাবার জন্য। এখন আমি সব ভালো করে মুছে নিয়ে এবার আমি দেখো এক এক করে যে তোমার ক্লিপগুলো থাকে কাঁচের ওগুলো আমি সব পরিয়ে দিচ্ছি। এবার সব মুছে মুছে শুকনো করে মুছে কিন্তু আমি পরাচ্ছি, জল অবস্থায় কিন্তু আমি পরাচ্ছি না। তো দেখো এগুলো সব পরিয়ে নিয়ে তারপরে সব জিনিসগুলো গোছাবো। তো দেখো আমার কিন্তু ভিতরটা একদম সব গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু আমি ওপরটা কুলিন দিয়ে ভালো করে একটা শুকনো সুতির ন্যাকড়া নিয়েছি, নিয়ে আমি ওপরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি কুলিন দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখো ওপরের যে তোমার সব ফুলদানির যে তোমার এই ওপরের যে ঢাকনাটা ছিল ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি মানে রেখে দিয়েছি। ওর বদলে আমি আর একটা আছে সেটা আমি মানে পেতে দেবো। আর এখন কুলিন দিয়ে আমি দুটো সাইড ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে আগে পুরো দুটো সাইড আর একদম সামনেটা কুলিন দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে আমি ওই কভারটা পাচ্ছি। তো দেখো আমার কিন্তু কুলিন দিয়ে ওপরটা একদম মোছা হয়ে গেছে, আর দেখো খুব সুন্দর বেশ চকচক করছে একদম। ওপরটাও আমি মুছে নিয়েছি, সাইডটাও মুছে নিয়েছি একদম। আর এই দেখো এবার ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি এবারে। এই দেখো কেমন পরিষ্কার হয়েছে, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি জানবো যে হ্যাঁ আমি ভালো মতো তার মানে ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পেরেছি। আর এই দেখো সাইডগুলো একদম সব মুছে শুকনো করে মুছে তারপরে আমি দিয়ে দিয়েছি। আর আমি ফ্রিজে গন্ধটা কাটাবার জন্য একটা জিনিস দিই, সেটা তোমাদেরকে আমি লাস্টে বলছি। আর এই দেখো ডিপ ফ্রিজটা দেখো, ডিপ ফ্রিজে ওই ভিতরে বরফ করার জন্য আমি জল দিয়ে দিয়েছি সাইডে। আর একদম দেখো চকচক করছে না, বেশ সুন্দর। আমার তো মানে ভালো লাগছে, তোমরা বলো আমাকে প্লিজ যে কেমন পরিষ্কার হয়েছে ফ্রিজটা। তো চলো এবারে সবজি যা সব কিছু ছিল সেগুলো সব ভালোভাবে সাজিয়ে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। আর তার আগে আমি যে ফ্রিজের যে কভারের সেট কিনেছি, আমার দুখানা সেট আছে। তো একটা সেট আমি মানে পাতি, সেটা নোংরা হলে ওইটা কেচে দিয়ে আমি আর একটা সেট তোমার পাতি। আর এই দুটো সেটই আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো চলো ওইগুলো এবারে আমি এক এক করে ভালো করে জায়গা মতো পেতে দিই।
দেখো কিছু সবজি তোমার নষ্ট হয়ে গেছিলো, সেগুলো আমি সব ফেলে দিয়ে আর এই বোতলগুলো ওপরে তুলে রাখছি। আর আর ওপরের যে তোমার ফ্রিজের ওপরের যে কভারটা, সেই কভারটা আমি কিন্তু দেখো ওপরে পেতে নিচ্ছি। আর তারপরে যে বাদবাকি যে কভারগুলো আছে কাঁচের ওপরে, সেগুলো আমি এক এক করে সব পেতে নিচ্ছি এগুলো। তো চলো তোমরা দেখতে থাকো, কেমন লাগে ভিডিওটা অবশ্যই বলো। তো দেখো এই হচ্ছে ফ্রিজের একদম ফাইনাল লুক। একদম ওপরটা দেখো কভারটা দিয়ে দিচ্ছে, আর এই কভারটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো এই কভারটা আর একটা কভার আছে, সেইটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো দেখো এটা আমি পেতে নিয়েছি, আর একদম ফ্রিজ পুরো কুলিং দিয়ে মুছে কিন্তু একদম চকচকে করে নিয়েছি। আর চলো তোমাদের ভিতরটা দেখাই কেমন হয়েছে দেখতে। এই দেখো এইটা হচ্ছে ভিতরটা। আর এই দেখো এই যে 3টে কভার দেখছো না, এই যে উপরে একটা নিচে আর একটা আছে, ওটা এই যে নিচে দিয়েছি। তো এইগুলো একসাথে সেট ছিল। আর একটা হাতলের একটা মানে হ্যান্ড কভার ছিল এটা। তো এইটা আমি এখন পরাইনি, ভুলে গেছি পরাতে, পরে আবার পরালাম। তো দেখো এইখানটা ফাঁকা, কিছু নেই। আর এই যে এখানে সব সসের বোতলগুলো রেখেছি। আর আমার ফ্রিজে সেরকম কিছু থাকে না। আর এইখানে সবজি, আর এই যে কিছু তেঁতুল, বেশিরভাগ সবজি আছে। আর ডিপ ফ্রিজে মাছ কিছু নেই, ডিপ ফ্রিজ ফাঁকা। আর এই যে আগের যে কভারটা ওখানে রেখে দিয়েছি, ওটা তোমার কালকে ওটা কেচে দেবো। আর এই দেখো ডিপ ফ্রিজটা কিন্তু জল আমি ভোরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর দেখো একদম পরিষ্কার, বরফ একদম গলিয়ে একদম মুছে টুছে নিয়েছি। আর তোমাদেরকে বলছিলাম যে গন্ধ কাটাবার জন্য একটা জিনিস দিই, সেটা হচ্ছে মিঠা আতর, যেটা বিরিয়ানিতে দিই। তো এইটা একটুখানি জাস্ট একটা ন্যাকড়ার মধ্যে নিয়ে পুরো ফ্রিজটা আমি একদম বুলিয়ে মুছে নিয়েছি। তো তার জন্য গন্ধটা সেন্ট আসে খুব সুন্দর। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো সবই মোটামুটি তুলে দিয়েছি। তো বলো আমাকে কেমন আমি মানে ফ্রিজটা আমি পরিষ্কার করতে পেরেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।